চেতনে গুরুর সঙ্গ করো, দূরে যাবে অন্ধকার, মন রে দূরে যাবে অন্ধকার। চেতন গুরুর সঙ্গ করো, তখন মনের ধারা যাবে দূরে, মনের ধারা, মনের ধারা যাবে দূরে, রবে না আর অহংকার, দূরে যাবে অন্ধকার। চেতন গুরুর সঙ্গ করো, দূরে যাবে অন্ধকার, মনে দূরে যাবে অন্ধকার, দূরে যাবে অন্ধকার, দূরে যাবে তোর অন্ধকার।
যাবে অন্ধকার। শরৎ বলে এই প্রেম বাজারে মনের মানুষ ঘরে ফেরে। দিন শরৎ বলে এই প্রেম বাজারে মনের মানুষ ঘরে ফেরে। শরৎ বলেছে যে বাবু প্রেমের মানুষ যদি ধরতে হয় চেতন গুরু তো ধরতেই হবে, আর কি করতে হবে? না এই চেতন গুরু ধরলে প্রেমের মানুষ যদি ধরতে হয় তাহলে কি করতে হবে? শরৎ বলেছেন ও দিন শরৎ বলে এই প্রেম বাজারে, আজকে এটা প্রেমের বাজার, মনের মানুষ ঘরে ফেরে। তারে মেয়ে হলে ধরতে পারে, যদি কেউ বলে যে আমি পুরুষ, না না হবে না, তাহলে সে প্রেমের মানুষ সেই মনের মানুষকে ধরতে গেলে কি হতে হবে? আর যদি সেই মেয়েকে সাধনা করতে হয়, মেয়ের কাছে যেতে হয়, তাহলে কি করতে হবে? না মেয়ের সাথে মেয়ে হতে হবে, মেয়ের ভাবে ভাব মেলাতে হবে। তাই দিন শরৎ বলেছে তারে তারে যদি তুমি ধরতে চাও, শরৎ বলে এই প্রেম বাজারে মনের মানুষ ঘরে আর ফিরে। তারে মেয়ে হলে ধরতে পারে, পুরুষের নাই অধিকার। তারে মেয়ে হলে ধরতে পারে, পুরুষের নাই অধিকার।
চেতন গুরু সঙ্গ